এখানে হলো কাঠের আটাটা পাওয়া যায়। এটা হচ্ছে চেঞ্জ মেশিন, তার কন্টেনার, এটা দিয়ে হচ্ছে আমরা সিজনিং মেশিন তৈরি করি। মেশিনটা হচ্ছে জালি কাটা মেশিন, জালি মডেল ডাবল ক্যাম, এইভাবে কাটটা কাটা হয়। এটা হচ্ছে বিন মেশিন, বিন করা হয়, ছিদ্র করা হয়, কাঠের স্কোর যে ছিদ্রগুলো হয়। এটা বেয়ারিং গুলো দিয়ে জাপানি 100% জাপানি বেয়ারিং দেই। মেশিন চালু দিয়ে এটা ধাক্কা দিলে হচ্ছে আপনার জয়েন্ট হয়ে যাবে, এটা এই কাঠটা ফিনিশিং হয়ে যাবে। এটা হচ্ছে থিকনেচার মেশিন, এটা হচ্ছে আপনার মোল্ডার মেশিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আমি আসছি জামালপুর। আচ্ছা, যারা দর্শকরা এই ভিডিওটা দেখছে তারা কি মানে নিঃসংকোচে নিতে পারে? একবারে নিশ্চিন্তে ভাবনা ছাড়া নিব ওই জিনিসগুলা। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর এই ওয়ার্কশপে আপনারা কি কি পাবেন সবকিছু দেখতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভাই, আপনাদের এই শপটা আসলে কোথায় অবস্থিত? এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর নবীনগর হাউজিং 3 নম্বর রোড। 3 নম্বর রোডে? হ্যাঁ, আচ্ছা, নবীনগর হাউজিং 3 নম্বর রোড, ঢাকা উদ্যানের সংলগ্ন বেরিবাদের সাথেই। ওকে, ঠিক আছে। আপনাদের প্রোডাক্টগুলো আসলে কি কি আছে? আমাদের আছে উড মেশিনারিজ, ফার্নিচারের পাল্লা চৌকাঠ এবং দরজা তৈরি করতে যে মেশিনগুলো লাগে, আচ্ছা ওই মেশিনগুলো আছে। দেখতে পাচ্ছি এখানে কিছু মেশিন রাখা আছে। এটা কি মেশিন ভাই? এটার নাম হচ্ছে আপনার জয়েন্টার না, মানে কাট জয়েন্ট করে? আচ্ছা, জয়েন্টার। এটা একই? এটা হচ্ছে জয়েন্টার প্লাস থিকনেচার একসাথে। আচ্ছা আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার মোল্ডার মেশিন। তার পাশেরটা? এটা মোল্ডার মেশিনই। তার পাশেরটা? এটা হচ্ছে থিকনেচার মেশিন। তার মানে হচ্ছে আপনারা যে কাঠের যে কার্যক্রম রয়েছে, আপনার ফার্নিচার তৈরি করা, দরজা তৈরি করা, এই সব কিছু মেশিন আপনাদের কাছে পাওয়া যায়? হ্যাঁ। এগুলা কি আপনারা নিজেরাই তৈরি করেন? হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে দিয়েছি। আচ্ছা, তার মানে হচ্ছে দর্শক, আপনারা কিন্তু হোলসেল প্রাইসে এই মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু এই মেশিনের পাশাপাশি ফার্নিচার জগতের যত ধরনের মেশিন আছে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এগুলো ছাড়া আর কি কি আছে আপনাদের কাছে? আমাদের কাছে আরো হ্যান্ড মেশিনগুলো আছে, ফার্নিচার তৈরি করতে যে মেশিনগুলো লাগে। আচ্ছা, যেমন আপনার এই যে ছোট মেশিনগুলো। ওকে, সবকিছুই পাওয়া যায় না? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের কারখানা আমরা অবশ্যই দেখবো। তো আগে কি কারখানা দেখাবেন নাকি প্রোডাক্টগুলো দেখাবেন? আগে প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখাবেন না? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা কিন্তু ওনাদের কাস্টমারের সাথেও কথা বলে দিব, কেননা অনেক দূর দূরান্ত থেকে ওনাদের কাস্টমার চলে আসে এবং এগুলো কিন্তু এখান থেকে ক্রয় করে নিয়ে যায় গাড়ির মাধ্যমে। চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। ভাই, আমাদেরকে বিস্তারিত সহ আগে এটা বোঝান, এটা আসলে কি মেশিন এবং কিভাবে কাজ করে? এটা হচ্ছে আপনার জয়েন্টার মেশিন। এখানে হচ্ছে আপনার ব্লেড থাকবে, ব্লেড দিয়ে আপনার একটা ব্লেডের মাধ্যমে হচ্ছে কাট মারবে, উপর দিয়ে কাট ধাক্কা দিলে কাট ফিনিশিং হয়ে কাটিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, যেমন আপনি ধরেন এই যে এগুলো হয়তো আমরা সাধারণ মানুষ বুঝতে পারবো না, যারা কাট নিয়ে কাজ করে, ফার্নিচার তৈরি করে, দরজা তৈরি করে, তারা বুঝতে পারবে সহজে। আচ্ছা, ওকে। তবে আপনি হাতে কাট কেন নিছেন? হাতে কাট নিচ্ছি, এটা কাটটা দিয়ে কিভাবে কাজ, মানে কি কাজটা হয়, মানে এই মেশিনটায় কি কাজগুলো হয় এটা দেখানোর জন্য কি হয় আর কি। আচ্ছা, দেখেন তো একটু দেখি। এটা ধরুন আপনার, এটা হচ্ছে জয়েন্টার মেশিন। হ্যাঁ, এটা জয়েন্টার মেশিন। জয়েন্টার প্লাস থিকনেচার, নিচ দিয়ে থিকনেচার আছে। এটা হচ্ছে উপরে জয়েন্টার, নিচ দিয়ে হচ্ছে থিকনেচার আছে। হ্যাঁ, এটা হচ্ছে 2 in 1। এই মেশিনটা এবং ওই মেশিনটা, দুইটা, এই মেশিনটা এবং এই মেশিনটা দুইটা মিলে, মানে দুইটা মেশিনের কাজ একটা মেশিন করে মধ্যে হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে। আর এটা দিয়ে কাজ করে হচ্ছে আপনার এই যে এইভাবে উপর দিয়ে মেশিন চালু দিয়ে এটা ধাক্কা দিলে হচ্ছে আপনার জয়েন্ট হয়ে যাবে, এটা এই কাটটা ফিনিশিং হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা সাধারণভাবে বলি রামদা করা, যাকে বলে রামদার কাজ করে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এর নিচ দিয়ে দিবেন হচ্ছে এটা এক সাইডে মারার পরে বা এই সাইড দুই সাইড মারার পরে নিচ দিয়ে ঢুকিয়ে দিবেন। নিচ দিয়ে ঢুকিয়ে দিতে হবে? নিচ দিয়ে ঢুকিয়ে দিলে এটাই হবে। এটা আমরা ওই ঘরে মেশিন আছে, ওটা আমরা ওটা দেখাই দিবেন না? আচ্ছা, তোমায় চালু করে এটা তো চালু লাইন দেওয়া নাই। আমরা কি আসলে প্রাইসটা জানতে পারবো যে কত টাকা হলে আমাদের দর্শক বা যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চায় বা যারা মিস্ত্রি রয়েছে তাহলে এগুলো কত টাকা হলে ক্রয় করতে পারবে? এই মেশিনের রেটটা হচ্ছে এখন আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 1,48,000 টাকা। 1,48,000 টাকা। এটা ফিক্সড রেট আমি 45,000 টাকা পর্যন্ত করতে পারবো। 1,45,000 টাকা। এটাতে কি কাজ করা যায়? এটাতে আপনি জয়েন্ট হবে এবং নিচ দিয়ে থিকনেস হবে। আচ্ছা, জয়েন্ট হবে এবং নিচে থিকনেস হবে। আচ্ছা, দর্শক, আপনারা কিন্তু 2 in 1 এই মেশিনটা। 2 in 1, তার মানে হচ্ছে আপনারা একটা মেশিনে দুইটা কাজ করতে পারবেন। এই মেশিনটা আমাদের রোমানিয়া মডেল। হ্যাঁ, রোমানিয়া মডেল। ওকে, এই দেখেন আমাদের এত দূর পর্যন্ত ধরা। অন্যান্য সাধারণত ফ্যাক্টরিতে যে মালগুলো হয় এটা হলো সেলাই সিস্টেম হয়, এতটুকু ছোট সেলাই থাকে, নিচে হুইল থাকে, অথবা মাথার দিকে হুইল থাকে। না, আমাদের এটা ক্যাম্প সিস্টেম, এই যে এইভাবে ওঠানামা করে। হ্যাঁ, আচ্ছা, এইভাবে মানে ওটা নামবে। হ্যাঁ, এইভাবে উঠবে, এই যে এইভাবে নামবে, এইভাবে উঠবে। আচ্ছা, এটা কি বেশি হার্ড নাকি এটা এরকমই থাকে মেশিন? আসলে না, এটা হার্ড না, এটা আরো ইজি হবে। প্রথম যদি ইজি করে দেই, পরে যত পুরান হবে তখন তো আপনার একাকে নেমে যাবে। আচ্ছা, এটা আবার লকের সিস্টেম আছে, যেখানে লক দেওয়া আছে। হ্যাঁ, এই যে লক আছে,
এটা আপনি নামাইলেন বা উঠাইলেন, এই যে উঠাইলেন, এই যে নামাইলেন, এই যে উঠাইলেন, এটা লক টাইট দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটার মধ্যে হচ্ছে আমাদের প্রধানত হচ্ছে আপনার গিয়ার সিস্টেম, এইটার গিয়ারটা আমরা নিজেরাই তৈরি করে থাকি, আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয়। আচ্ছা, এই মেশিনে আওয়াজ অনেক কম দিবে, মানে সাউন্ড অনেক কম হবে। সাউন্ড অনেক কম হবে, যে কোনো বাসা বাড়ির কাছাকাছি জায়গায় ওইটা রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার প্রাইস পরে হচ্ছে আপনার 1,45,000 টাকা। 1,45,000 টাকা ফিক্সড রেট। ফিক্সড রেট। আচ্ছা, আর এটা কি আমাদেরকে দেখাবেন, এটার প্রাইস কত পড়বে? এটা হচ্ছে সাইজ আছে, এটা হচ্ছে 16 ইঞ্চি, হ্যাঁ 6 ফুট মেশিনটা। 16 ইঞ্চি 6 ফুট মেশিন। আচ্ছা, 1 ইঞ্চি কম হবে, 71 ইঞ্চি হবে এটা। ওকে। আর এই পাশেরটা? এই পাশের মেশিনটা হচ্ছে 20 ইঞ্চি 8 ফুট। 20 ইঞ্চি 8 ফুট। হ্যাঁ, এটা হলো শুধু জয়েন্টার, এটা শুধু জয়েন্টার। হ্যাঁ, এটা যেমন উপর দিয়ে নিচ দিয়ে দুইটা সাইজ দেখছেন, এটা শুধু একটা সাইজ, একটা সাইজ জয়েন্টার, শুধু জয়েন্টার হবে। হ্যাঁ, এই জয়েন্টারের প্রাইস কত এটা? এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি 8 ফুট, এটার রেটটা হচ্ছে আপনার 1,60,000 টাকা। 1,60,000 টাকা। এটার মেশিনটার আরো 3টা সাইজ হয়, আরো 2টা সাইজ আছে। ওকে, ধরেন আপনার 16 ইঞ্চি 6 ফুট একটা আছে, 18 ইঞ্চি 7 ফুট একটা আছে, আর এটা হচ্ছে 20 ইঞ্চি 8 ফুট। 20 ইঞ্চি 8 ফুট। আচ্ছা, ঠিক আছে। আমরা কিন্তু তার পাশে আরো কিছু ওইগুলো রেটও দিতে পারবো। আচ্ছা, ওইটার রেটটা হচ্ছে আপনার 20 ইঞ্চি 8 ফুটটা হচ্ছে 1,60,000। আচ্ছা, 18 ইঞ্চি 7 ফুটটা হচ্ছে 1,40,000। ওকে। আর 20 ইঞ্চি 8 ফুটটা হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা। 20 ইঞ্চি 8 ফুটটা, সরি 20 ইঞ্চি 6 ফুট। 6 ফুটটা। আচ্ছা আচ্ছা। তারপরে এখানে কিছু মেশিন রাখা আছে, এগুলো আসলে কি কাজ করা হয়? এগুলো যদি বিস্তারিত এগুলো হচ্ছে আপনার এটা মোল্ডার মেশিন। মোল্ডার মেশিন। এটা হচ্ছে আপনার বিভিন্ন কাঠের যে ডিজাইনটা হয়, আচ্ছা, যেমন চৌকাঠের যে আপনার বিটটা ওঠে, রাবিটটা হয়, এগুলো সব এটা দেওয়া হয়, বা ডিপ পাল্লার ডিপগুলো এটা দেওয়া করা হয়। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এখানে কাটার হবে, কাটার লাগিয়ে তারপর আপনি সেন্টিং করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে কাটটা ঘষাও যায়, সেন্টিং ব্লক আছে, ব্লক লাগায় ঘষা যায়, এবং কি কাটারের ব্লক লাগাইলে বিটও হয় এটার মধ্যে। ওকে, দেখতে পাচ্ছি। আর এগুলো তো ইলেকট্রিক মেশিন, তাই না? হ্যাঁ, ইলেকট্রিক। এটা হচ্ছে বেল সিস্টেম। বেল সিস্টেম, হাই স্পিড হবে এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আবার এটা আরেকটা লোকাল হয়, একটু নরমাল হয় আর কি, এটা হচ্ছে ডাইরেক্ট হয়, আবার রেটটা একটু কম। ওকে, আর এটা হচ্ছে বেল সিস্টেম, এটা পিছনে বেল্ট আছে। হ্যাঁ, আচ্ছা, এটা আর ওইটা কি একই মেশিন? এটা পিছনে বেল্ট আছে, এটা হচ্ছে আপনার এই সাইডে দেখা যাবে। ওকে দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই মেশিনটা ঘোরানো হয়েছে। ভাই, এটা কেন ঘুরিয়েছে, কি দেখাবেন? ঘুরেছে এটা মোটরটা, যে বেল সিস্টেম, ওই বেল সিস্টেমটা দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি ধরনের মোটর লাগানো আছে? এটা হচ্ছে শিপের মোটর, 440 শিপের মোটর। 440 শিপের মডেল, 5 HP 5 গ্রাম মোটর এটা। আর হচ্ছে আপনার বেলটা লাগানো আছে নিচে। হ্যাঁ, বেলটা নিচে। ওকে, ঠিক আছে দর্শক, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর আপনাদের কি মানে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে এই সব? আমাদের এই মেশিনে 1 বছরের ফ্রি সার্ভিস থাকে। 1 বছরের ফ্রি সার্ভিস থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেশিনের বেলায় আর কি। আর মোটরটা হচ্ছে যদি আপনি নতুন চান, তাহলে চায়না নতুন মোটর দেওয়া হয়, আরএফএল দেয়, বিজি দেয়, বা অন্য যে কোনো ইয়া দেয়। ওকে। আর শিপের চাইলে শিপের মোটরগুলো অনেক ভালো হয়। আচ্ছা, কোয়ালিটি ফুল হয়। আচ্ছা, আর আরেকটা জিনিস এখন লাগানো আছে কোনটা? এটা লাগানো আছে শিপের, এটার মধ্যে লাগানো আছে 220। আচ্ছা, মানে বিভিন্ন মেশিন হচ্ছে নতুন চায়না হয়। আচ্ছা আচ্ছা। আর ইয়েটা চাইলে নতুন চায়নাও দিতে পারি, এবং আপনার আপনি শিপের চান শিপের দেওয়া যায়। তার মানে হচ্ছে মেশিনের মধ্যে মানে মডিফাই করে নেওয়া যাবে, মোটর চেঞ্জ করে নেওয়া যাবে। মোটর চেঞ্জ করে। আর এগুলোতে কি লাগানো আছে? এগুলোতে এটাতে 440 লাগানো আছে। 440 লাগানো আছে। আপনাদের প্রত্যেকটা মেশিনে কি মানে একই গ্যারান্টি ওয়ারেন্টি আছে? হ্যাঁ, একই সিস্টেম, 1 বছরের ফ্রি সার্ভিস। ফ্রি সার্ভিস, হ্যাঁ, শুধু মোটর না, মোটরের বাদে আর কি। মোটর বাদে শুধুমাত্র আপনাদের মেশিনটা গুলো আর কি। হ্যাঁ, মেশিনের যাবতীয় সবকিছু। আচ্ছা, মেশিন তো লোহার তৈরি, তাই না? হ্যাঁ, লোহার। এটা কি ধরনের লোহা? লোহার কোয়ালিটি কি? লোহাটা এটা হচ্ছে ঢালাই লোহা, কাস্ট আয়রন, আর নিচের অনেক কিছু আছে এমএস। আচ্ছা, সব ধরনের পারফরম্যান্স মিলায় মেশিনটা তৈরি হয় আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে আর আমাদের এটা বেয়ারিং গুলো দেই জাপানি, 100% জাপানি বেয়ারিং দেই। ওকে, সবকিছু মালামাল কাঁচামাল গুলো যথেষ্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি বা দেই। হ্যাঁ, ওকে। ধরেন এটার আমি কাটাটা আপনি লাগাই দেখি এটা কি কাজটা হয়। আচ্ছা, হ্যাঁ, আমি এটাই আপনাকে বলতে চাইছিলাম যে আসলে এখানে কি কিছু দেখতে পাচ্ছি না আমি। ওকে, বিএস দেখতে থাকুন, এখানে কি করা হচ্ছে। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না যে আসলে কি কাজ করা হয়। এই মালটা এইভাবে ঢুকাই, এই যে এইভাবে মালটা করতে হয়। এটা কি কাট কাটে? এটাতে কাট কাটে, এটা বুশিয়া হয়। এখানে একটা সাপোর্ট বানানো লাগে, মাটাম বানাইতে হয়। এগুলো কি আপনারা বানিয়ে দিবেন নাকি ওনারা? না, এটা ওনারা বানিয়ে দিতে হয়, কাঠের বানিয়ে নিতে হয়। কাঠের বানিয়ে নিতে হয়। এটা এইভাবে টাইট দিতে হয়। এটা কম বেশি, এটা ডিজাইনটা আপনি যতটুকু উঠাবেন। আচ্ছা, মানে কাঠের উপর ডিপেন্ড করে, ডিজাইনের উপর কাঠ আপনি যতটুকু ডিজাইন উঠাবেন, এটা আগানো পিছানো যায়। এটা ধরেন এইভাবে আগানো যাবে। আচ্ছা, বা এটা আগানো যাবে। এই যে এই কাটারটা দিয়ে ধরেন এই যে ডিজাইন গুলো হবে, এই যে ডিজাইন গুলো, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি যে ডিজাইনটা করছেন এটা মানে এই মেশিনটা করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, একটু ডিজাইনটা দেখান আমাদেরকে, একটু ডিজাইনটা দেখান ভাই। মানে ওই হ্যাঁ, কাঠের ডিজাইনটা দেখান। এই তো এই ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ডিজাইন হবে আপনার প্লো হবে, আপনার গ্রুপ হবে, আপনার ডিপের কাজটা হবে। এটা আসলে অন্য এটা ফার্নিচার, ফিঙ্গার, এটা কি আসলে জিনিসটা কি? এটা এই জিনিসটা এটা হচ্ছে চৌকাঠের। এই কাঠটা হচ্ছে চৌকাঠ থাকে না, চৌকাঠে যে ডিজাইনটা থাকে সাইডে। আচ্ছা আচ্ছা, এই চৌকাঠের ডিজাইনটা এটা। হ্যাঁ, এই ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। অথবা আপনার আরেকটা ডিজাইন দেখাই। ধরেন আপনি একটা কাঠের সাথে আরেকটা কাঠ যখন জয়েন দেয়, এটার মধ্যে আবার ফিঙ্গার কাটার যখন লাগাবেন, ফিঙ্গার কাটার লাগালে এই যে
এই গ্রুপিং ডিজাইনটা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এটা মনে করেন আঠা দিয়ে ভিতরে এইভাবে লাগে। আপনি যে জয়েন্টের কাজটা করলেন ভাই, এই কাটটা করলেন, এই যে কাটলেন এখানে, এটা কোন মেশিনের মাধ্যমে কাটছেন? এই মেশিনে কাটা হয়েছে, এই মেশিনে কাটা হয়েছে। হ্যাঁ, এই মেশিনে আর কি ডেলিভারির সময় এই মালগুলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে আপনার মাটাম লাগিয়ে নিতে হয়। মাটাম লাগানোর পরে কাঠের একটা মাটাম লাগাইতে হয়, এরপর এটা আর কি হচ্ছে আপনার ইয়া হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ভিউয়ার্স, যারা আসলে এগুলো নিয়ে কাজ করেন তারাই ভালো বুঝতে পারবেন আমাদের থেকে যে আসলে কি কি কাজ করা যায়, কারণ একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত খুলে বলা পসিবল না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আরো বিস্তারিত জানতে চাইলে দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাই এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে এই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে? হ্যাঁ হ্যাঁ, বাংলা লিংক নাম্বার, বাংলা নাম্বারটা না? আচ্ছা, আপনারা অবশ্যই এই নাম্বারে সরাসরি কল করবেন বা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই এগুলোর প্রাইস সম্পর্কে যদি আমাদের একটু জানাতেন। এটা আমাদের রেট হচ্ছে আপনার ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা ফিক্সড রেট। আচ্ছা, এই মেশিনের নাম কি? এটা হচ্ছে মোল্ডার মেশিন। মোল্ডার মেশিন ৭৫,০০০ টাকা। আর এই পাশেরটা? এটাও মোল্ডার মেশিন। এটা মোল্ডার মেশিন, এটার প্রাইস কত? এই ৭৫,০০০ টাকাই। আচ্ছা, এখানে তো আপনার মানে মোটর বা মোটরের ভিন্নতা আছে। ভিন্নতা তো এর যা শিপের মোটরটা ওটা কোয়ালিটি সম্পূর্ণ মোটর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মোটর দিয়ে একই রেট পড়বে না? হয়তো আপনার 440 তে একটু মানে অল্প কিছু টাকা কমানো যায়, ১,৫০০ টাকা আর কি কমবে আর কি। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। ওকে, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন? সারা বাংলাদেশ সব জায়গায়, মনে হয় না দুই একটা জেলা বাকি আছে কোনোভাবেই। আচ্ছা, আমি যখন আসি আমি শুনতে পারলাম যে এখানে একটা মেশিন আছে, এই মেশিনটা নাকি কোথাও ডেলিভারি যাবে এবং আপনাদের কাস্টমার নাকি আপনাদের শপে আছে। কোথায় যাবে আসলে এটা? এটা যাবে হচ্ছে আপনার জামালপুর মাদারগঞ্জ কয়রা বাজার। আচ্ছা, উনি কি আপনাদের সেই কাস্টমার? আচ্ছা, মাইকটা যদি ওনাকে একটু দিতেন তাহলে দেখা গেছে আমরা ওনার সাথে একটু কথা বলতাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আমি আসছি জামালপুর, জামালপুর থেকে? মাদারগঞ্জ কয়রা বাজার। আচ্ছা আচ্ছা, ওখান থেকে আপনি মানে মোহাম্মদপুর মানে এখানে আসছেন ওনাদের শপে। হ্যাঁ। আপনি যে মেশিনটা নিছেন এটা দিয়ে কি কাজ করবেন আসলে? এটাতে খালি এই জয়েন্ট দিব। জয়েন দিবেন? হ্যাঁ, আপনি কি মানে কাঠের কাজ করেন? হ্যাঁ, কাঠের কাজ করি। আচ্ছা ঠিক আছে, তো কি কারণে মেশিনটা নিছেন? আপনাকে ভালো মনে হয়েছে মানে ওনাদের শপ? ভালো মনে হচ্ছে যে আমরা আরো নিয়ে গেছি, তো এর আগে আরো নিয়েছিলেন? আরো নিয়ে গেছি, তারপর আবারও নিতে আসছে? আবার নিতে আসছি। তা আপনি কি বলেন, আমাদের যারা দর্শকরা এই ভিডিওটা দেখছে তারা কি মানে নিঃসংকোচে নিতে পারে? একবারে নিশ্চিন্তে ভাবনা ছাড়া নিব এই জিনিসগুলো। আচ্ছা আচ্ছা, কোনো মরণ নাই। এগুলো তো ওনারা নিজেরাই তৈরি করে? হ্যাঁ, নিজেরা তৈরি করে। দাম অনুযায়ী আপনি কি মনে করেন, দামটা কি ঠিক আছে নাকি দাম আরো কম হওয়া উচিত দাম, ছিল? সব জিনিসের দাম বেশি না। আচ্ছা আচ্ছা, কাজে এটা জি নোয়াদে দিতেছে তারা, এরা মানে বেশি করতে পারতেছে না। ওকে ঠিক আছে। আসলে কিন্তু আপনাদের আশেপাশে কিন্তু সকল মেশিন পাওয়া যায়, তারপরে কিন্তু আপনি অনেক দূর থেকে আসলে এখানে আসছেন মেশিনটা নেওয়ার জন্য। আসছি মানে আমরা আরো মেশিন নিয়ে গেছি, আর অন্যান্য মেশিন নিয়ে আসছে। এই মেশিনগুলো একটু নোয়ার, তো আচ্ছা আচ্ছা, একটু হেভি হেভি মেশিন। আচ্ছা ভাই, কাজগুলো ভালো। ওকে ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা রফিক ভাই, তার পাশে আমরা আরো কয়েকটি মেশিন দেখতে পাচ্ছি, এটাতে কি করা হয়? এটা হচ্ছে থিকনেচার মেশিন। এটা থিকনেচার মেশিন? আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মাত্র ওই যে শুধুমাত্র থিকনেচারটা করা হয়? থিকনেস করা হয়। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? এটা হচ্ছে আমাদের সাইজ আছে, এটা বিভিন্ন সাইজ আছে। ধরেন আপনার 16 ইঞ্চি যে মেশিনটা, 16 ইঞ্চি চওড়া, 12 ইঞ্চি নামবে। আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার 1,10,000 টাকা। 1,10,000 টাকা? 16 ইঞ্চি চওড়া, 12 ইঞ্চি নামবে। আপনার এটা কি ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। আচ্ছা, আর তারই পাশে দেখতে পাচ্ছি আরো একটি মেশিন, এটা সাইজ আছে আর এটার। এটা কি আরো সাইজ আছে? কি কি সাইজ আছে? এটা আপনার 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে। 18 ইঞ্চি প্রাইস কত? 18 ইঞ্চিটা হচ্ছে 1,15,000 টাকা। আর 20 ইঞ্চি? 20 ইঞ্চিটা হচ্ছে আপনার 1,20,000 টাকা। 24 ইঞ্চি? 24 ইঞ্চিটা হচ্ছে 1,25,000 টাকা। ওকে, তার মানে বিভিন্ন সাইজে বিভিন্ন প্রাইসে চলে আসে। আচ্ছা ঠিক আছে, এখানে আপনাদের ইওল দেওয়া আছে দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আচ্ছা যাই হোক, তার পাশে আমরা আরো একটি মেশিন দেখতে পাচ্ছি, এটাতে কি করা হয়? এটা হচ্ছে বিন মেশিন, বিন করা হয়, ছিদ্র করা হয়, কাঠের স্কোয়ার যে ছিদ্রগুলো হয়, মানে ছিদ্র করা হয়। এখানে একটা ফল হবে, ফলটা লাগালে এটা হচ্ছে স্কোয়ার ছিদ্র হয়ে এই যাবে। ফলটা আপনারা দিয়ে দিবেন না? হ্যাঁ, ফল দিয়ে দেবো, ফল। আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে কিন্তু আপনারা সকল ধরনের মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু প্রায় একে একে অনেকগুলো মেশিন দেখানোর চেষ্টা করছি। এটা আমাদের অনেক, এইটার কাজটা অনেক ভিন্ন আমাদের অন্যান্য কোম্পানির চেয়ে। কিরকম? কিরকম? আমাদের এইটার মধ্যে এখানে 22 করা আছে। ধরেন আপনার অন্যান্য কোম্পানির মাল এটা থাকে না, সাধারণ টাইট দিলে, মালটা টাইট দিলে আপনার সহজেই ধরেন এটা কাঠ ঢুকেইলো, কাঠের মধ্যে ঢুকেইলো, এটা উপর দিকে চাপ দিবে, অনেক সময় কাঠ উঠে চলে আসে। আমাদের এই 22টা করাতে এই মালটা কখনোই চলে আসবে না। এবং এটার ভিতরেও আমাদের গিয়ার করা, প্রিমিয়াম গিয়ার করা। অন্যান্য কোম্পানির মালে থাকে হচ্ছে আপনি এমনি ইয়া করে একটা ক্লাম করে ছিদ্র করে একটা রড ঢুকানো থাকে। আমাদের এটা করার কারণে আমাদের এটা কখনোই আপনার ওই ইয়া হবে না, ধাপ করে নাইমা যাবে না। এটা কি আপনাদের ওই 1 বছরের সার্ভিস থাকছে? 1 বছরের সার্ভিস, সবগুলো মেশিন আমাদের 1 বছর। আচ্ছা, আর ওই নিচে চাকাটাতে কি করে? যে নিচে যে চাকাটা দেওয়া হচ্ছে, এটা ওঠানামা করা হয়। ও আচ্ছা আচ্ছা, এটা ওঠানামা করা হয়। আচ্ছা ঠিক আছে। আর এই হ্যান্ডেলটা দেওয়া হচ্ছে, এটা নামবে, এটা নামবে। হ্যাঁ, আর এই জায়গায় লক আছে, যতটুকু নামানের অতটুকু নামাইতে পারবেন। ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছি দর্শক, আপনারা কিন্তু আরো কিছু জানতে হলে বিস্তারিত সব আপনারা কিন্তু কথা বলতে পারেন স্ক্রিনে মোবাইল নাম্বারে। ভাই এটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা? এটা হচ্ছে আমাদের ফিক্স হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকা, এটাই ফিক্সড? এটা ফিক্স, অনেক হেভি মাল এটা।
এটা আমাদের এইটার ধরাটা অনেক বড়, এটা সেলাইটা অনেক বড়। আচ্ছা, এগুলো সবকিছু অনেক হেভি, অন্য অন্য যে কোনো মেশিনের চেয়ে যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, এই বিন মেশিনের আরেকটা বিন মেশিন হয় আমাদের, ওটা অটো হয়, ওটা আপাতত আমার স্টকে নাই। আচ্ছা, ওটা আমাদের অর্ডার। এটা কি অটো না? এটা ম্যানুয়াল, এটা হাত দিয়ে চাতা দিয়ে করতে হয়। আর একটা আছে পায়ের সুচ, ওটা হচ্ছে অটো, ওটা অ্যাক্সিলারেটর কম্প্রেসার সাথে থাকে। ওকে ওকে, তো রফিক ভাই আমরা এখন আপনাদের কারখানায় চলে যাব, মানে কারখানায় গিয়ে দেখবো আসলে কিভাবে আপনারা এই মালগুলো তৈরি করেন এবং কি কি মাল রয়েছে। হ্যাঁ ঠিক আছে। ওকে ভিয়াত, আমরা কিন্তু ওনাদের আরো একটি কারখানায় চলে আসলাম। এখানে কিন্তু অনেকগুলো মেশিন তৈরি করা আছে অলরেডি। ভাই আপনার হাতের সামনে এটা কি মেশিন? এটা হচ্ছে টলি সার্কুলার মেশিন। টলি সার্কুলার মেশিন, এটা কিভাবে কাজ করে? এটা দেয়া হচ্ছে আপনার এখানে করা থাকবে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে করাত থাকবে, আর হচ্ছে আপনার এটার মধ্যে আপনার এখানে একটা মাটাম হবে, এটা বড় লম্বা একটা মাটাম, এটা 7 ফুট একটা লম্বা মাটাম হবে। এই যে একটা মাটাম আছে, এই করাতটা দিয়ে এইভাবে আপনি মনে করেন একটা মাটাম থাকবে, মাটামের সাথে আপনি কাঠটা বাজে এইভাবে ধাক্কা দিবি। ধাক্কা দিলে কি হবে? ধাক্কা দিলে কাঠটা কেটে যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এটার উপর কাঠটা থাকবে, ওখানে করাত থাকবে, এবং এটা যদি ধাক্কা দেয় সেক্ষেত্রে কাঠটা কেটে চলে আসবে। এটা চলে আসবে, নাম হচ্ছে টলি সার্কুলার। আচ্ছা, এবার বিশেষ করে এটা কাটিং এর কাজ করা হয়। কাটিং এর কাজ করা হয়, কাটিং এর কাজ করা হয়। এটা হচ্ছে 45 ডিগ্রি এবং স্ট্রেট তেরা যাবতীয় যা আছে কাটিং, মানে সকল ধরনের কাটিং এটাতে সম্ভব। কাটিং এটাতে সম্ভব। আচ্ছা, যদি এখনো করাতটা লাগানো হয় নাই। হ্যাঁ, এটা করাত লাগিয়ে দেখানো যাবে। আচ্ছা, এটা করাটা না? ওকে ভিয়াজ, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এখানে অলরেডি করাত লাগানো হয়ে গেছে। ভাই তারপরে কি করা হবে? এটা করাতটা লাগানোর পরে ধরেন আপনার এখানে একটা মাটাম থাকবে, মাটামটা আপাতত হয় না, এটা কালকে ডেলিভারি যাবে। তো মানে কাজটা আজকে সারা রাত নাইট করছে, তারপর কাজ শেষ করে সাথে মানে এই মালগুলো ডেলিভারি যাবে আজকে, একটু পরে গাড়িতে উঠবে, অবশ্য গাড়িতেও দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে এই মালটা এইভাবে, এই যে এখানে আপনার ইয়া থাকবে, এখানে এই মাটামটা থাকবে, মাটামের সাথে থাকে এইভাবে ধাক্কা দিবি, ধাক্কা দিলে মানে করাতটা অলরেডি কাটটা কেটে চলে আসবে। আবার এই মাটামটা হচ্ছে আপনার এইদিকে মুভিং হবে, এদিকে ডিগ্রি হবে, এইদিকে ডিগ্রি করলে তখন এইটা কোনা কাটবে, এই কোনা কেটে যাবে। আবার আপনার হচ্ছে পিছনে হুইল আছে, এটা হুইল ঘুরাইলে এই করাতটা মুভিং হয়ে যাবে, এটা 45 ডিগ্রি হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা 45 ডিগ্রি হয়ে যাবে, ওটা হুইলটা একটু ঘোরাও একজনে দেখাইতাছি, এটা আপনার 45 মানে এটা কাট হয়ে যাবে আর কি, এই কাট হয়ে যাবে। এই যে আপনি করাত ঘুরতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হচ্ছে করাতটা ঘুরতেছে এরকম 45 ডিগ্রি হয়ে যাবে হুইলটা ঘুরলে, এবং এটা ওঠানামা করা যায়। অনেক কাট বাঁকা করে কাটতে হয়, বাঁকা করে কাটতে হয়। এগুলা কাটার জন্য কোনাইছে কাটতে হয়, কোনাইছে আর কি। আচ্ছা, কোনাইছে করে কাটতে হয়। ওই যেমন আপনার যেমন যে জোড়াগুলো আছে, আপনার চোকারের জোড়াগুলো আছে, জোড়াগুলো দেয়, জোড়াগুলো হচ্ছে জোড়াগুলোর জন্য এগুলো এভাবে ক্রস কাটতে হয়, ক্রস কাটিং এর জন্য। এই যে মুভিং হয়ে যাইতেছে, জি জি, এর আগে বাঁকা হয়ে গেছে অলরেডি, এটা কিন্তু 45 ডিগ্রি হোল্ডিং হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে আসলে? এটা হচ্ছে আমাদের ফিক্স প্রাইস হচ্ছে আপনার 1,25,000 টাকা। 1,25,000 টাকা। 1 বছরের সার্ভিস থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস। ওকে, তবে এটা ঢাকার মধ্যে হলো যে একবার টোটাল ফ্রি সার্ভিস, আর ঢাকার বাইরে হলে হচ্ছে আপনার কিছু ইয়া করতে হয়, একটা লোক পাঠাইলে যে একটা কিছু তাদের কিছু ভাড়া খরচ থাকে, কিছু হালকা পেমেন্ট করতে হয়, হালকা পেমেন্ট। আচ্ছা আচ্ছা, এটা কি আমরা দেখেছিলাম? এটা হ্যাঁ, এটা ওই ঘরে ছিল না মালটা। আচ্ছা আচ্ছা, এটা কি একই মাল? একই মাল, একই মাল। ওটাতে কি কাজ করা হচ্ছে আসলে? এটা হচ্ছে জয়েন্টার মেশিন, এটা জয়েন্টার মেশিন, জয়েন্ট মিলানের জন্য। এই মালটা হচ্ছে আপনার চালায় দেখাতে পারবো আমরা, তো এই মালটা আমরা এখন একটু চালায় দেখাবো আমরা। জয়েন্টার মেশিন বলতে কাঠে জয়েন করা হয়, কাঠের জয়েন্ট। আচ্ছা, এই মালটা হচ্ছে আমরা এখন ডেলিভারি দিব, ডেলিভারি দেওয়ার আগে আমরা মালটা জয়েন্টটা মিললো কিনা, 100% হলো কিনা, ওই জিনিসগুলো আমরা দেখি, চেক করবেন আর কি, চেক করে দেই। তো এখন আমরা এই মালটা চেক করব, চেক করার পরে মালটা গাড়িতে চলে যাবে। ওই মালগুলো ডেলিভারি যাবে আজকে, এটা যাবে, তারপর ওই ঘরে আরো কিছু মাল ডেলিভারি যাবে। এই মালটা আপনাদের জয়েন্ট পারবো, এইভাবে কাটটা কাটা হয়। এটা নিচে দিকে একটু চাপ রাখতে হয় কাঠটা। হ্যাঁ, কাঠটা নিচে দিকে একটু চেপে রাখতে হয়, এই দিকে ঠেকা রাখতে। আচ্ছা, এই দিকে ঠেকা রাখতে, এই দিকে ঠেকা রাখলে এটা মানাম থাকবে। আচ্ছা আচ্ছা, এইভাবে কাঠটা কাটিং হয়ে যায়, এটা কাঠটা এরকম ফিনিশিং আসছে। আচ্ছা আচ্ছা, এটা আমাদের কাঠটা হচ্ছে অনেক ফিনিশিং। আচ্ছা, কাঠের যে গুরুগুলো আছে ওগুলো কোথায় যায়? কাঠের যে গুরু আছে বা গুঁড়োগুলো এই যে ট্রে আছে, ট্রে করা আছে, নিচে দেখান, নিচে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ট্রে দিয়ে সরাসরি নিচে চলে আসে। এখন যে কাঠের গুরুগুলো এগুলো এটাই নাকি? এগুলোই পড়লো, এই গুঁড়োগুলো পড়বে। আর আমাদের এটা মেশিনটা হচ্ছে আপনার
রোমানিয়া মডেল ডাবল ক্যাম। আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে ডাবল ক্যাম, এই যে নিজে দেখতে পারবেন। ওকে, এটা হচ্ছে ডাবল ক্যাম। এটা বাংলাদেশে যে কটা কোম্পানি করে এরকম মডেলের করে না। আচ্ছা, বেশিরভাগ দেখা যায় ডাবল ক্যাম দেখাবে, মানে ক্যাম সিস্টেম দেখাবে, কিন্তু এটা ডাবল ক্যাম না। আমাদের এই মালটা হচ্ছে ঢালাই বক্স, এটা বক্স সিস্টেম আর কি। ওকে, এটা সহকারে ঢালাই। অন্য অন্য কোম্পানি দেখবেন এটা কোনো ঢালাই কোনো মাল নাই। এটা হচ্ছে বেশিরভাগ কোম্পানির সিটের থাকে, আচ্ছা, সিটের একটা কভার দেখতে সেম এরকম হবে। ওকে, এটা সিটে থাকে। আর এই মালগুলো হচ্ছে আপনার অনেক শক্তিশালী, অনেক হেভি মাল, ইন্ডাস্ট্রিয়াল মাল এটা কি। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল মালগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মাল। মানে এই মালটা মনে হয় ওই ভাই নিয়ে যাবে। হ্যাঁ, এই ভাই এটা নিয়ে কিছুক্ষণ আগে যে কথা বললাম আমরা। আচ্ছা, এটা প্রাইস কত করে রাখছেন আপনারা? এটা হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক এখানে কিন্তু প্রায় আরো অসংখ্য মাল আছে, পিছনে আছে না? হ্যাঁ। ওটা কি জন্য ব্যবহার করা হয়? এই মেশিনটা হচ্ছে জালি কাটা মেশিন। জালি কাটা জালি বিভিন্ন রাউন্ড কাটিং, জালি কাটিং বা অন্যান্য পকেট টকেট কাটিং এর কেটে দেয়, বা চৌকাটের পকেটটা কাটা হেঁটে দেয়, চৌকাট যে এক কোণা থেকে আরেক কোণায় যে জয়েন্টটা মিলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা মানে মোটরটা কোথায় এটার? এটা মোটরটা হচ্ছে যে পিছনে ওই নিচে রাখা আছে না? হ্যাঁ। এগুলোর প্রাইস এগুলো আমাদের সব জায়গায় বেয়ারিং করা হয়। এই অন্যান্য সব জায়গায় এরকম এগুলোর কোনো সাইজ হয় নাকি এক সাইজ? সাইজ আমাদের এই টপটা হচ্ছে 24 ইঞ্চি, এটা 1/2 ইঞ্চি মোটা থাকে। আচ্ছা, আর মালগুলো অনেক হেভি হয়। ওকে, দেখতে পাচ্ছি। আর মোটরটা কিসের মোটর লাগানো আছে? এটা লাগানো আছে 220 নতুন মোটর লাগানো আছে। নতুন মোটর লাগানো আছে। আচ্ছা ঠিক আছে। এই মোটরটা হচ্ছে আপনার 440 হয়, জাহাজেরও হয়, নতুনও হয়, চাইনিজ হয়, যে যেটা চাইবে ওইটাই পাবে। যার কারেন্টটা যেটা আছে সে ওটা নিতে পারবে। মানে কারেন্টের উপর ভিত্তি করে আপনারা মোটর লাগাই দিয়ে থাকেন। কত রাখছেন এটার প্রাইস? এটার প্রাইস হচ্ছে আমাদের ফিক্স 30,000 টাকা। ফিক্স 30,000 টাকা, মানে অনলি 30,000। 30,000। ওকে ঠিক আছে ভাই। আপনার পেছনে এটা কি দেখা যাচ্ছে বড়? এটা হচ্ছে আপনার কন্টেনার। এটা দিয়ে হচ্ছে আমরা সিজনিং মেশিন তৈরি করি। সিজনিং, ও আচ্ছা আচ্ছা, ওই যে আমরা যে দেখতে পারি যে দরজা সিজনিং করা হয়, কাট সিজনিং করা হয়, ওই সিজনিং এর মেশিন এটা। আচ্ছা, ভেতরটা কি দেখা যাবে? ভেতরটা কি সিস্টেম? ভিতরে আপাতত আমাদের গোডাউন হিসেবে মাল আছে তো এটা। ওকে ওকে, আচ্ছা, গোডাউন হিসেবে মাল আছে কারণে আর কি ভেতরে দেখানো যাচ্ছে না। তার মানে হচ্ছে আপনারা সিজনিং এর মেশিনও বিক্রি করেন? সিজনিং এর মেশিন বানাই। এটা সাইজ কত বাই কত আছে? এটা সাইজ আছে 10 ফুট বাই 8 ফুট 8.5 ফুট। 10 ফুট বাই 8 ফুট 8.5 ফুট। হ্যাঁ, আচ্ছা। আর ভিতরে ধরেন 8 ফুট বাই 8 ফুট 8 ফুট পাবে। ওকে, সব দিকে 8 ফুট পাবে। আচ্ছা, আর এটার মধ্যে আপনার যাবতীয় যা আছে চুলা টুলা সব সহকারে কমপ্লিট করে দিই আমরা। আচ্ছা, আর আমাদের এইটারও মনে করেন 1 বছরের ফ্রি সার্ভিস থাকে। ফ্রি সার্ভিস থাকবে। এগুলোর প্রাইস কি কেমন রাখছেন আপনারা? এটা হচ্ছে আমাদের 5,20,000 টাকা পড়বে। 5,20,000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক আপনারা কিন্তু এই সিজনিং মেশিনটা নিতে পারবেন 5,20,000 টাকা, যদি কিছু টাকা কমানো যায়। এটা কমানোর রাস্তা আপাতত নাই। এটা আপাতত নাই। আগে 5 লাখ টাকা ছিল। ওকে ঠিক আছে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি এরই মধ্যে কোনো মেশিন আপনাদের প্রয়োজন পড়ে। তো এখন আমরা চলে যাব ওনাদের অফিসে এবং আরো বিস্তারিত কথা বলে নিব। ওকে বেশ, আমরা কিন্তু চলে আসলাম নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অফিসে। এবং ভাই এখানে কি আছে আপনি তো দেখালেন না আমাদের? এখানে আছে ধরুন আপনার এই যে গ্যান্ডিং মেশিন গুলো আছে। আচ্ছা, এটা হচ্ছে চেন ছ মেশিন। ওকে, ওটা হচ্ছে আপনার সার্কুলার ছ মেশিন। আচ্ছা, এগুলো বিভিন্ন কোম্পানির আছে, আপনার প্রক্সের আছে, ক্রাউনের আছে, রোডিওর আছে, অন্য অনেক ধরনের কোম্পানির মাল আছে এখানে। মানে যে কোন কোম্পানির মালই আপনাদের কাছে পেয়ে যাবে এবং হোলসেল প্রাইসে আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটার যে সার্ভিসটা করা হয়, এটা পুরো মালটা নষ্ট হইলে বা কোনো সমস্যা হলে ওটা সার্ভিসও আমাদের এখানে হয়। কারণ সার্ভিস করে থাকে? হ্যাঁ, সার্ভিস করে থাকি। আর পুরাতন মাল আছে ওইগুলো আমরা সার্ভিস করে থাকি। আচ্ছা আচ্ছা, ঠিক সার্ভিস আছে, এখানে পাবে আর কি। ওকে। তো ভাই আপনাদের এই অফিসে মানে সবসময় কে থাকে আসলে, কাকে পাওয়া যায়? আমি সবসময় থাকতে পারি না, আমার বড় ভাই থাকে অফিসে। আচ্ছা, অনেক সময় তাহলে হ্যাঁ, আপনার বড় ভাইয়ের সাথে আমরা পরিচিত হয়ে নেই, কারণ আমাদের কাস্টমার যদি আসে কাকে পাওয়া যাবে? যে হচ্ছে আমার বড় ভাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সব সময় অফিসে থাকি, আপনারা সবাই যে কোনো সময় এসে আমাকে পাবেন। আচ্ছা, ওই আমার ছোট ভাই বেশি থাকতে পারে না, মাঝে মাঝে থাকে আর কি। আচ্ছা, আর আমাদের এখানে যে হ্যান্ড টুলসের পাওয়ার টুলসের মালগুলো পাওয়া যায়, এটা খুবই একটা কোয়ালিটিফুল মাল আমরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, এবং কি ওই 1 নম্বর মালটা আর কি সবাইকে আর কি ভালো মালটা আর কি দেওয়ার জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ ইনশাআল্লাহ। ভাইয়ের নামটা তো জানা হলো না? হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন খান। রুহুল আমিন খান, আচ্ছা আচ্ছা। তার মানে দর্শক আপনারা কিন্তু রুহুল আমিন ভাইকে অল টাইম পেয়ে যাবেন ওনাদের এই অফিসে। ভাই এটা কি? এটা হলো একেপুর। আমাদের হলো এখানে হলো কাঠের আটাটা পাওয়া যায়, এটা আমাদের দোকানের নামে নিউ জননী। মানে আপনারা নিজেরাই তৈরি করে থাকেন? আমাদের নিজে বাজারজাত করে থাকি, নিজেদের প্রোডাক্ট। এটা খুবই ভালো। ওকে, আবার একটা আছে সুপার গুলো। ওকে, অন্য অনেক কিছু আছে আমাদের এখানে। এই সুপার গুলো এটাও আমাদের, এটাও খুব ভালো ব্র্যান্ডের মাল, মানে খুব ভালো কাজ করবে। আচ্ছা, তার মানে মোটামুটি কাঠ জগতের মেশিন থেকে শুরু করে সবকিছু আপনাদের কাছে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, সবকিছু। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আসলে আপনারা আরো কথা বলে নেবেন আপনাদের কি দরকার। মানে সিএনসির কি? সিএনসির কাটারও আছে। ও, সিএনসির কাঠারও আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই কাটারগুলো আমাদের নিজেদের তৈরি করা। আমাদের মোল্ডারের ডিপ কাটার, এটা আমাদের নিজেদের তৈরি করা হয়, খুব এই কোয়ালিটিফুল মাল দেই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ধরনের কাঠারই আপনাদের কাছে প্রায় আছে। আচ্ছা,
ঠিক আছে, এগুলো তো কুরিয়ার করে নেওয়া যাবে, যে কোনো সময় কুরিয়ারে courier করে পাঠানো নেওয়া হয়। যাবে। আচ্ছা দর্শক, আমরা আসলে এখন এই প্রাইসটা বললাম না, আপনাদের প্রয়োজন পড়লে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করে জেনে নেবেন যে আপনারা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। এটি সব আমাদের নিজেদের ফ্যাক্টরি তৈরি। ওকে ওকে রফিক ভাই, আমরা কিন্তু ভিডিওটা বেশি বাড়াবো না, ইনশাল্লাহ যাদের দরকার অবশ্যই কমেন্ট করে জানাবে বা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। তো আমরা ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের শপের নাম আবার অ্যাড্রেসটা একটু জানতে চাচ্ছি। আমাদের শপটা হচ্ছে নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আচ্ছা, এটা হচ্ছে নবীনগর হাউজিং 3 নম্বর রোড, ঢাকা উদ্যান সংলগ্ন, মোহাম্মদপুর, ঢাকা। এটা লাগে আপনার গাবতলী থেকে যদি আসে, গাবতলী থেকে আসলে দেখা যায় ঢাকা উদ্যান পার হয়ে, ঢাকা উদ্যানের অল্প একটু পরে 2টা গলি 3টা গলি পরেই হাতে ডানে নবীনগর হাউজিং 3 নম্বর রোড। আচ্ছা, এবং যদি মোহাম্মদপুর থেকে আসে, মোহাম্মদপুর থেকে আসলে মোহাম্মদপুর থেকে আপনার মিনা বাজার পার হইয়া, লোহার গেট পার হইয়া আরো 3টা গলি পরে, লোহার গেট হচ্ছে 7 নম্বর, আমাদের এটা হচ্ছে 3 নম্বর রোড, ঢাকা উদ্যানের সংলগ্ন, ঢাকা উদ্যানের কাছাকাছি। এটা হচ্ছে আমাদের এরিয়াটা হচ্ছে খান টাওয়ারের সাথে, খান টাওয়ারের সাথে 3 নম্বর রোডে খান টাওয়ারের সাথে, খান টাওয়ারের গেট বরাবর উল্টা সাইড। ওকে, তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।